হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? সবাই আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তার জন্য আজকের এই ভিডিওটিকে কেউ মিস করবেন না। বন্ধুগণ, আপনার ফোনে তো আপনি প্রচুর রিংটোন সেট করেছেন, আর সেই রিংটোনগুলি শুনে শুনে আপনি হয়তো বোর হয়ে গেছেন। বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য এমন একটি রিংটোন ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। এই রিংটোন ওয়েবসাইটের রিংটোনগুলি শোনার পরে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আর এই রিংটোন ওয়েবসাইটের রিংটোনগুলি যদি আপনার ফোনে আপনি একবার সেট করে রাখেন, আর আপনি কোনো মার্কেটে শপিং করতে যান, আপনার আশেপাশে যারা থাকবে আপনার ফোনের রিংটোন শোনার পরে তারা সত্যিই অবাক হয়ে যাবে। আর তারা মনে মনে ভাবে যে এত সুন্দর এত রোমান্টিক রিংটোন কার ফোনে বাজছে। তো বন্ধুগণ, আপনি যদি চান সবার সেরা রিংটোনগুলি আপনার ফোনে সেট করতে, তাহলে আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতেই থাকুন। আপনারা এখন দেখছেন খান টেকনিক্যাল অ্যান্ড ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফকান্ত। চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। আপনি যদি এই ভিডিওটিতে এখনো পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন, তো প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। এখানে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও লিখে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুগণ, আপনার ফোনে সবচাইতে রোমান্টিক পপুলার রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে আপনি সরাসরি এই পেজটিতে চলে আসবেন। আপনার কাছে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি সমস্ত রোমান্টিক রিংটোনগুলি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের মধ্যে যে রিংটোনটি আপনি প্লে করে শুনবেন না কেন, সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি কিছু রিংটোন প্লে করে আমি আপনাকে শোনাচ্ছি। किसी की मुस्कुराहटों पे हो एक बार তো দেখেছেন বন্ধুগণ, এই রিংটোন ওয়েবসাইটের মধ্যে কত সুন্দর সুন্দর পপুলার রোমান্টিক রিংটোন পেয়ে যাবেন। এই রিংটোন ওয়েবসাইটের মধ্যে যে রিংটোনটি আপনার ফোনে আপনি বাজান না কেন, সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। তো বন্ধুগণ, এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য বা আপনার ফোনে ডাউনলোড করার জন্য এখানে দেখুন পাশে ডাউনলোড বাটন রয়েছে। এই ডাউনলোড বাটন আপনি যখনই ক্লিক করে দেবেন, আপনার কাছে একটি অ্যাড আসতে পারে। অ্যাডটা আপনি এখানে কাট করে দেবেন। অ্যাডটি কাট করে দেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। একটি নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পরে এখানে ধরুন একটি অপশন পেয়ে যাবেন সেভ রিংটোন, এখানে ডাউনলোড MP3 রিংটোন। তো এখানে আপনারা 2 নম্বর যে মাঝখানে যে অপশনটি রয়েছে ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে আপনার সামনে দেখুন ডাউনলোড হয়ে যাবে। উপরে দেখুন ডাউনলোড অপশন চলে আসবে। এখানে ওপেনে ক্লিক করে এই রিংটোনটা আপনি প্লে করে এখান থেকে শুনতে পারবেন, বা সেটিংসে গিয়ে এই রিংটোনটা আপনার ফোনে আপনি সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমার রিংটোনটি ডাউনলোড হয়ে গেছে। জাস্ট সেটিংসে গিয়ে এই রিংটোনটি আপনার ফোনে আপনি সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। বন্ধুরা, নামাজ পড়ুন, একালের থেকে পরকালের দুনিয়া অনেক সুন্দর।